আপনি কি চান আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড এরকম থেকে এরকম হয়ে যাক? আপনার এই দুর্দান্ত পরিবর্তনের জন্য প্রয়োজন এই RGB ফ্লড লাইটটি। এই ফ্লড লাইটটি আমি গতকাল বিডি শপ থেকে অর্ডার করেছিলাম এবং আজকেই সকালে হাতে পেয়ে গেলাম। চলুন দেখে নেওয়া যাক এই বক্সটির মধ্যে কী আছে এবং এটা কিভাবে কাজ করে এবং এটাকে কিভাবে সেট আপ করতে হবে। এসব নিয়ে বিস্তারিত বলতে আমি সাব্বির আহমেদ আছি আপনাদের সঙ্গে এবং আপনারা দেখছেন হ্যাপিনেস টেক। এবার এটা খুলে দেখা যাক। সব এটা কাটার জন্য কিছু একটা দাও তো। এটা কি দিলা? কেন ওটি? এটা দিয়ে আমি এটা আনবক্সিং করবো, এটা কাটবো? হ্যাঁ, এটা দেখো। এটা কিছু হলো? তোমার ভিডিওর যে বাজেট, এটা ছাড়া আর কি দিব? দিনকাল এতই খারাপ এলো। ওয়াও ওয়াও, বিডি শপের পক্ষ থেকে জোস একটা গিফট। এই হচ্ছে আমাদের মূলত ফ্লড লাইটটা, এই সুন্দর জিনিসটা, এবং সাথে থাকছে একটি রিমোট যেটাতে আপনি বিভিন্ন রকম কালার করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন এবং অফ অন ব্রাইটনেস বাড়ানো কমানোর বিভিন্ন মোড থাকবে। এবং স্পেশালি থ্যাঙ্কস টু বিডি শপ যে এত সুন্দর একটি গিফট এটার সাথে পাঠানোর জন্য। চলুন এবার দেখে নেওয়া যাক এটা কিভাবে আমরা সেট আপ করবো। এবারে আমরা দেখাবো এই লাইটটার সাথে আমরা ইলেকট্রিক কানেকশন কিভাবে দিতে পারি। প্রথমেই আমরা আমাদের যতটুকু তার প্রয়োজন এই তারের সাথে একটি 2-pin প্লাগ কানেক্ট করে নিব এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 3টি তার আছে। এই ফ্লড লাইটের সাথে 3টি তার আছে, একটি হচ্ছে ইয়েলো, একটি হচ্ছে ব্লু এবং একটি হচ্ছে রেড। আমরা ইয়েলো কালারটাকে অ্যাভয়েড করব এবং ব্ল্যাক কালারটা ব্লুর সাথে এবং রেড কালারটা রেডের সাথে লাগিয়ে দিব। দেন আমরা এটাকে ভালোভাবে টেপ লাগিয়ে নিব যেন কোনো রকম স্পার্কিং বা শর্ট সার্কিট না হয়। এই তো কানেকশনের জন্য রেডি হয়ে গেল আমাদের এই সুন্দর ফ্লড লাইটটি। এখন জাস্ট আমরা এটাকে প্লাগ অ্যান্ড প্লে করব। চলুন এবার দেখে নেওয়া যাক এই লাইটটা কতটুকু কাজ করে। আমি লাইটটা অন করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর RGB, এটা বিভিন্ন রকম কালার হচ্ছে। আপনারা চাইলে এক কালার করে রাখতে পারবেন, রেড, গ্রিন, ব্লু, এটা হোয়াইট কালারও করা যাবে। এটার অনেক রকম মোড আছে। এটার ব্রাইটনেস চাইলে কিন্তু কম বেশি করা যায়। এই যে আমি ব্রাইটনেসটা কমিয়ে দিচ্ছি এবং চাইলেই বাড়িয়ে দিতে পারবো। সেটা হয়তো ওয়ালে রিফ্লেকশনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা যথেষ্ট ব্রাইট মনে হচ্ছে আমার কাছে। এটা চাইলেই সহজে আপনি দূর থেকে রিমোট দিয়ে আবার অফ করে দিতে পারবেন। ও সরি, আরে লাইটটা এমন একটা ফিল দিচ্ছে, মানে সব কিছু মিলে ডিজে হয়ে যাচ্ছে। যাই হোক, আমি আপনাদেরকে লাইটের আরও কিছু মোড দেখাই। এটা আমার ফেসের দিকে মারা আছে, যাই হোক আমি একটু চেঞ্জ করে দিই। এটাতে আপনারা স্টোভ একটি মোড পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাশের মতো একটি মোড পাবেন, এবং আমি লাইটের দিক তাকানোর কারণে একটু চোখেও দেখতে পাচ্ছি না। সব মিলিয়ে যা বলবো যে এই প্রোডাক্টটি দাম হচ্ছে 650 টাকা। 650 টাকার মধ্যে ওভারঅল খুব ভালো একটি প্রোডাক্ট আমার কাছে মনে হয়েছে এবং খুবই কাজের একটি প্রোডাক্ট আমার কাছে মনে হয়েছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের স্টুডিওতে কিন্তু আমি অলরেডি ফ্লড লাইটটা সেট আপ করে ফেলেছি। আপনারা চাইলে আপনাদের যে কোনোভাবে যে কোনো জায়গায়, আপনাদের স্টুডিও হোক, আপনাদের রুম হোক, এই ফ্লড লাইটটা আপনাদের ইচ্ছা মতো সেট আপ করতে পারবেন, যাতে আপনাদের রুমের এবং স্টুডিও সৌন্দর্য আরও বেড়ে যাবে। যাই হোক, এই ফ্লড লাইটটা আপনারা পেয়ে যাবেন বিডি শপে, তাদের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তাদের চেয়ে কিন্তু 650 টাকার একটি অফার চলছে, আপনারা এখনই নিয়ে নিতে পারেন এই ফ্লড লাইটটি। আরেকটি কথা বলে রাখি, এই ফ্লড লাইটটি কিন্তু পেয়ে যাবেন আপনারা 6 মান্থের ওয়ারেন্টি, যেটা বিডি শপ দিয়ে থাকছে। এই ছিল আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। বিডি শপের দেওয়া এই হ্যান্ড স্যানিটাইজারটি দিয়ে আমি হ্যান্ড স্যানিটাইজ করতে করতে আপনারা ততক্ষণে হ্যাপিনেস টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দ্রুত দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপিনেস টেকের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।